हेलो वेलकम टू माय चैनल तुम्हारे रश्मि चले नतुन एक ब्लॉग नहीं तो आज के एन बजे हे साढ़े नटा आज के हे चतुर्थी तो आज के घूरते बेरोते दीदी भाई और उर्णेला मैं दीदी भाईर मे एंड जयो मैं समीरंदा तो समीरंदा जी ठाकुर देखते जा बेस किस ठाकुर देखार इच्छा आो कोथाय कोथाय जाब जाना दीदी भाई बेंगालुरु थे तुम्हारे बेंगालुरु थे एस तो ठाकुर देखार भीषण इच्छा सकाल बेला एखन साढ़े नटा बजे बैरिए जाब वाड़ी गाड़ी नेब नहीं उधर पिक करते करते मोटामोटी एगारोटा बजबे तो तारपर आमरा जाब देखते लेट्स सी कि है तो चलो शुरू करी। हेलो तो बाड़ी थेके बैरिए तुम्हारा देखे चो देखे आमी बाड़ी गाड़ी नीते एसेछि इसे आमार पुजो टयलेट पे गेछिलो तो ढुकते ही किछु करार नहीं ढुके माँ बोले कि बोलेछिस कुर्ती तोके भालो लागछे ना तो आमी ताड़ाताड़ी करे मामार काछे एलाम माम देख तो माम बोलछे हाँ दीदी भालो लागछे ना ताड़ाताड़ी करे ड्रेस चेंज करलाम सो एखन ड्रेस चेंज करे बोनेर ही एकटा जामा पोरलाम आमार एक्चुअली ड्रेस पोरा जामा नतून जामा पोरलाम एक्चुअली आमार जे ड्रेस गुलो आमी किनेछिलाम तोमादेर देखेछिलाम ओगुलो पोरार प्लान छिलो बाट आमी बोनेर सप्तमीते मेबि एकटा पार्टी थाकते पारे तो ओर जोन्नो ओके जामागुलो दिये गेछिलाम तो जार जोन्नो आमी टू बी फ्रैंक माने शर्ट ड्रेस पोरार जोन्नो रेडी नेई तो जार जोन्नो आमी सेरकम भाबे रेडी होयेओ आसिनी जार जोन्नो आमी ओई जामागुलोओ पोरलाम ना बोनेर एई फुल जे ड्रेसटा तो सेटाई पोरलाम आमाके देखाबे दाड़ाओ तो एखन ऑन दि वे टू पिक अप दीदी भाई एंड उर्णेला एंड समीरंदा बाली ब्रिजर ऊपर दिए जाच्छिलाम तो भावलाम तोमादे देखाई ए जायगाटा परिवेशटा अनेक अनेक सुंदर दुदिके ब्रिज तारपरे गंगा जायगाटा अनेक सुंदर तो ओइजन्य तोमादेरके देखाच्छि देखो टाला प्रत्यय मेन जगह चले गेट गेट दिए स्ट्रेट जाच्छी तारा प्रत्यय शुने खूब भालो करे तो देखा जा सकाल बेला बोले एत फाका पाच्छी तारा प्रत्यय प्रत्येक बार खूब भीड़ है सकाल बेला बोले एत फाका फाका जायगा दिए जाच्छी भीषण लकिली आमी आमार बाड़ी तारा प्रत्यय थेके जस्ट 5-7 मिनिटेर बाट आमी कोनो बछर देखी ना भीड़ेर जोन्नो फार्स्ट आमी आसी तारा प्रत्यय तो चलो पैंडल देखिए देव तोमादेर रात्रे बेला कोनो लाइटिंग फाइटिंग ओखाने होबे मने हय आर कि काज एखोनो चलछे पुरो शेष हयनि तलाप्रत्यय लास्ट कयेक बछरेर अचिवमेंट्स 21
ওয়ান ওদের থিম মনে হয়। তো এই মণ্ডপটা যেটা করা হয়েছে 2020-তে সবাই ঘরে বন্ধ ছিল, সেই জায়গা থেকে এটা মানে মা দুর্গা বাড়ি ভেঙে সব কিছু প্রতিকূলতা ভেঙে বাড়ি ভেঙে বেরোচ্ছেন। তো এরপর টালা মারের পর আমরা চলে এসেছি টালা প্রত্যার পর দমদম, এটা কি দমদম পার্ক, তো চলো দেখে নাও। ছোট্ট করে দিয়েছে ঠাকুজো একদম দমদম পার্ক সংসার যেটা করেছে সেটা হচ্ছে একটা বাড়ি, পুরোনো বাড়ি, সামনে মন্দির এবং পাশে মুদির দোকান, এরকম একটা জাস্ট ছোট বাড়ি যার নিচে মন্দির আছে, এই জাস্ট থিমে ঠাকুর তৈরি করা হয়েছে। বাড়ির সামনে দুজন শিব সেজে বসে আছেন, তারা স্ট্যাচু সেজে বসে আছেন, কিন্তু অরিজিনালি তারা মানুষ, তারা পেন্ট করে শিব সেজে বসে আছেন, বেশ ভালোই লাগছিল দেখতে তাদের। অপূর্ব হাতের কাজ, এগুলো দেখে কেউ বলবে না যে এটা একটা প্যান্ডেল, একদম অরিজিনাল পুরোনো বাড়ি, পুরো একদম মানে জাস্ট ভাবা যাচ্ছে না যে এটা প্যান্ডেল, এটা এত সুন্দর হাতের কাজ পুরোটা। ওকে তো হ্যাঁ তো একদম এর দমদম পার্ক তরুণ সংঘ দেখলাম, এরপর আমরা আসছি ভারত চক্র। তো লেটার লেটার হ্যাঁ লেটার দিয়ে করেছে পুরো লেটার, দারুণ দারুণ করেছে। লখিমপুর খেড়ি একটু দাও না, থ্যাংক ইউ। এই টিমটা যেটা করা হয়েছে এটা পুরো কৃষকদের ওপরে করা হয়েছে, আগের বার 2020-তে প্রচুর কৃষক হেঁটে প্রচুর লোক হেঁটে ফিরেছিল তাদের থিমে, আর চাষিদের থিমে বানানো হয়েছে এটা। বাহ ঠাকুরটা দারুণ করেছে। তো আমরা এবার যাচ্ছি হচ্ছে শ্রীভূমি, শ্রীভূমিতে লেক টাউনের মোড়ে নতুন সাবওয়ে হয়েছে, সাবওয়ে দিয়ে নেমে আমাদের যেতে হবে, চলো সাবওয়ে দিয়ে নেমে আমাদের যেতে হবে। তো সাবওয়েটা ভালোই করেছে বলো, সুন্দর করেছে সাবওয়েটা, হ্যাঁ দেখানোর জন্য সাবওয়ে দিয়ে যাও।
চলো। শ্রীভূমি যাওয়ার পথে একটা বাড়ির ঠাকুর দেখলাম, ভীষণ ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ঠাকুরটা খুব খুব সুন্দর। মানে আমরা শ্রীভূমির মেন গেট দিয়ে ঢুকিনি, শ্রীভূমির পিছনের গেট দিয়ে আমরা যাচ্ছি, তো একটু অসুবিধাই হচ্ছে বুঝতে। হোপফুলি আমরা ঠিকঠাকই যাচ্ছি, আশা করছি যে শ্রীভূমিতেই এসে পৌঁছাবো। হ্যাঁ, তবে আমরা কনফার্মেশন নিয়ে নিয়েছে এদিকে স্ট্রেট শ্রীভূমি বুর্জ খলিফা, যদিও দুপুরবেলা আলো জ্বালাবে না, আলোর সৌন্দর্য আমরা পাবো না, বাট তাও বেটার রাত্রেবেলা, সন্ধ্যাবেলা এ হয় না, মানে দোকান না ঢোকাই ভালো, এত ভিড় হচ্ছে, কাল থেকেই প্রচুর ভিড় হওয়া শুরু হয়েছে, তো দুপুর যা দেখতে পাই তাই বেটার। চলো দেখে নি খলিফা, এসে গেছি, বুর্জ খলিফা ফাঁকা ফাঁকা, এই যে বুর্জ খলিফা, ফাঁকা আছে, ভেতরে ঢুকতে দেবে না, বাইরে দিয়ে বাহ, ঠাকুরটা সুন্দর হয়েছে তো। শ্রীভূমি থেকে বেরিয়ে যাওয়ার পথে আরেকটি ঠাকুর ঠান্ডা রাস্তায় দেখতে পেলাম, এটাও বেশ ডাকে সাজে সুন্দর ঠাকুর, সুন্দর করেছে ঠাকুরটা। এরপর যাচ্ছি হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা, যাই বলো, তো পুচকি অলরেডি অনেক টায়ার্ড হয়ে গেছে, অনেক খিদে পেয়ে গেছে, তো আপাতত যাচ্ছি লেবুতলা দেখে নি। লেবুতলা দেখে যেতে গিয়ে এই ঠাকুরটা দেখলাম, তোমাকে দেখিয়ে নিলাম, যাই হোক, তো লেবুতলা দেখে কলেজ স্কোয়ার যাবো, কলেজ স্কোয়ার থেকে তারপর কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ পুচকি খুব খিদে পেয়ে গেছে, অ্যান্ড অলসো এ হয়ে গেছে টায়ার্ড। ঢুকতে দেবে না, না সন্ধ্যে 7টা থেকে খুলতে দেবে। আচ্ছা, এই হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, আজকে এখন অবধি খোলেনি, সন্ধ্যে 7টা থেকে খোলা হবে, তো ভেতরে তো ঢুকতে পারলাম না যেহেতু উদ্বোধন হয়নি, শুধু আমরা বাইরে দিয়েই এটা দেখে গেলাম প্যান্ডেলটা, ভালোই করেছে, ভেতরটাও জানি না, তো যাই হোক চলো আমরা এবার অন্যদিকে যাই।
কলেজ স্কয়ার এইখানে যাও কোনন না এখানে টাকাটা দিয়ে দাও আরে যা যেতে দেবে না পুরোটা দিয়ে দাও টাকাটা দিয়ে দাও এটা কলেজ স্কয়ার ভেবেছিলাম আস্তে আস্তে বিকেল হয়ে যাবে বাট না অনেকটাই দুপুর হয়ে আছে তো আলো লাইটিং কিছুই দেখতে পেলাম না যাই হোক দেখি কত দূর যেতে দেয় যত দূর যেতে দেবে আমি ট্রাই করব যাওয়ার তো একদম মণ্ডপের কাছে চলে এসেছি এই হচ্ছে কলেজ স্কয়ার কলেজ স্কয়ারের ভেতরে ঢোকার তো অপশনস নেই নাকি আছে নেই এই হচ্ছে কলেজ স্কয়ার কলেজ স্কয়ারের ফেমাস হচ্ছে ঝাড় এই হচ্ছে ঝাড়টা কলেজ স্কয়ারের ফেমাস ঝাড় তো বলো কোন ঠাকুরটা বেস্ট লাগলো তারা পার করতে এইটা কেমন লাগলো কলেজ স্কয়ার বেস্ট হচ্ছে সালা পার করতে কি ফার্স্ট সেকেন্ড সেকেন্ড এটা থার্ড হচ্ছে ওই যেটার ওই পাশে ওই জুতো ঢুকে যেটা হয়েছিল আচ্ছা মানে হচ্ছে ভারত চক্র হ্যাঁ ফোর্থ যেটার পাশে ছিল না আমাদের অত ভালো লাগেনি সকাল একদমই বিকেলবেলা লাইট ছাড়া ওটা জিরো তাই তো ঠিক আছে দেখে আমরা আপাতত ডিসাইড করছি কোথায় খেতে যাব তো আমরা খেতে ঢুকেছি লসামে এসেছি বহু বছর বাদে তো হেদুয়া এলাম হেদুয়া এসে অর্ণেলার অ্যাকচুয়ালি ভীষণ খিদে পেয়েছিল ও বলছিল কিছু খাবো তো দিদিভাই বললো কফি হাউস চাই তো একদম রাজি না ও বলছে আমার সলিড কিছু লাঞ্চ চাই তো লাঞ্চ কী করবো অ্যাকচুয়ালি বুঝে পারছিলাম না ও বললো রাইস টাইপের কিছু চাই তো আমি বললাম চলো ব্লসমে নিয়ে যাই এই তো তো তারপরে লাঞ্চ করবো বলে ব্লসমে চলে গেলাম এটা আমার ভীষণ নস্টালজিক জায়গা সারা কলেজ প্রথম প্রেম প্রথম রেস্টুরেন্ট ওর সাথে সব এখানে তো যাই হোক এটা বন্ধ হয়ে গেছিলো বেশ তিন বছর বন্ধ ছিল তারপরে শুনেছিলাম যে খুলেছে আজকে সুযোগ পেয়ে আর ছাড়লাম না দিদিভাইকে বললাম চলো এখানেই যাই খাওয়া দাওয়া করে নেবো তো দিদিভাইরা আপাতত খাবার অর্ডার করছে ওর মেলা এখন মাস্ক পরে আছে যখন খাবার আসবে তখন মাস্ক খুলবে এবার দিদিভাইরা আমরা তুই দেখ কত ঠিক করতে পারি না তোমরা দেখো সমীরন্দা দিদিভাই ঠিক করছে মেনু দেখছে মেনু দেখতে ভীষণ ব্যস্ত তো মেনু দেখে আপাতত কি খাবো জানি না কি খাবো মানে আপাতত ঠিক করা হচ্ছে কি খাবো দেখা যাক এসো স্টার্ট আরে আমরা যেটা খাচ্ছি সেটা হচ্ছে কি নাম তন্দুর চিকেন খুব খিদে পেয়েছে আপাতত খেয়ে নি চিলি চিকেন ফ্রাইড রাইস এই হচ্ছে আমার চিলি প্রেম আমাদের খাওয়া দাওয়ার ডান একদম ফুল অফ এনার্জি হয়ে গেছি আমরা তো আবার ঠাকুর দেখতে বেরিয়ে যাবো হেঁটে হেঁটে তাই তো এনার্জি কিন্তু নেই ও বলেছে গাড়ি করে ঘুরবো আর হাঁটা হাঁটা হোক চলবে না
কিন্তু এখন ক্যামেরার সামনে হ্যাঁ তো বলতেই হবে। তো খাওয়া দাওয়া করে এবার আমরা চলে এসেছি বাগবাজার। অলরেডি আস্তে আস্তে ভিড় শুরু হচ্ছে আর হালকা হালকা করে বৃষ্টিও আসছে। চলো চলো, এক্সকিউজ মি, তো এই হচ্ছে আমাদের বাগবাজার, আমার সবচেয়ে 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 প্রিয় জায়গা, সবচেয়ে প্রিয় ঠাকুর, সবচেয়ে প্রিয় প্যান্ডেল, আমার সবচেয়ে ফেভারিট জায়গা বাগবাজারের। মায়ের মুখ না দেখলে আমার মনেই হয় না যে আমি দেখেছি ঠাকুর। আলপনাটা খুব সুন্দর করেছে। মাঝখানে আছে হচ্ছে লক্ষ্মীর ঘট আর বাঁদিকে মাস্কের ওপর ডিজাইনটা করেছে। এই হচ্ছে প্যান্ডেল, অসাধারণ। ঠাকুরের মুখ খোলেনি এখনো, ও মায়ের মুখ খোলেনি এখনো, মায়ের মুখ খোলেনি এখনো, আমরা কুমারটুলির উপর দিয়ে ক্রস করছিলাম, তখন সারি সারি ট্রাক টেম্পো লাগানো ছিল, কুমারটুলির সব ঠাকুর উঠছিল, কাঁধে করে ঠাকুর নিয়ে যাচ্ছিল। সে এক অসাধারণ দৃশ্য, দেখে মনটা ভরে গেল। এত সুন্দর মানে সিনগুলো, যে ঠাকুর নিয়ে যাচ্ছে, ঠাকুর তুলছে, একটা নস্টালজিক ব্যাপার, একটা পুরনো কলকাতা, মানে অদ্ভুত একটা ফিলিংস। দারুন, ভালো জিনিস দেখলাম। এরকমই কিছু কিছু একটা স্টাইল। পুরো এখানে গর্ত, যেখানে সেখানে গর্ত। আরে বাবা, ওকে, সব বাগবাজার দেখে আমরা সাউথে চলে এসেছি। এখান থেকে জাস্ট দুটো ঠাকুর দেখবো, সিংহী পার্ক, একডালিয়া। সিংহী পার্ক আর একডালিয়া দেখে আমরা ব্যাক করে যাব, ব্যাক করে দিদি ভাইদেরকে নামিয়ে দেবো বাড়িতে, দিয়ে আমি দমদম ব্যাক করবো। আজকে রাত্রে ওখানেই স্টে করবো। সো সো আমরা এখন সিংহী পার্ক ঢুকছি। এইখানে ভালো ভিড় আছে বলবো আমি, এরকম লাইন হয় সেরকম হয়তো নেই, বাট
ভালোই ভিড় আছে। খুব সুন্দর লাইটিং, পূজোর ফার্স্ট লাইটিং দেখছি। ক্যামেরাটা আমি ডুয়েল মোডটা এখন শিখলাম, তো ডুয়েল মোডে আমি করছি ভিডিওটা। এইদিকে এক ডালিয়া, এটা এক ডালিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি ভুল বলেছি, এটা হচ্ছে এক ডালিয়া, এটা সিংহি পাখ না, এটা এক ডালিয়া। এক ডালিয়া ঢুকছি আমরা। আমি ক্যামেরাটাকে নর্মাল মোডে নিয়ে আসছি, তাহলে তোমরা ভালো করে দেখতে পারবে। এই হচ্ছে এক ডালিয়া এভারগ্রিন। এই হচ্ছে এক ডালিয়া এভারগ্রিন। অ্যাজ ইউজুয়াল ভীষণ সুন্দর একটা প্যান্ডেল, খুব সুন্দর, দারুণ একটা প্যান্ডেল করেছে। সৌমিরন্দ্র ওখানে ফটো তুলছি, সৌমিরন্দ্রের কাছে যাই, বাচ্চা নামেনি, অর্ণেলা ঘুমিয়ে পড়েছে গাড়িতে, যার জন্য দিদি ভাই আর নামেনি। ভীষণ সুন্দর, দেখি ভেতরে ঢুকতে দেবে না। নিখুঁত কাজ, নিখুঁত কাজ, অসাধারণ, খুব ভালো লাগলো কাজটা দেখে। সমীরন্দা কোথায় গেল? এদিকে আই থিঙ্ক, হ্যাঁ এখানে ঠাকুরের ছবি তুলতে গেছে। দারুন, দারুণ নিখুঁত কাজ, অসাধারণ লাগলো, সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর ঠাকুর, দারুণ। তোমাকে দেখাবো এটা থেকে তোলতো ছবি, এই বাবু ছবি তোল, এখন মাকে দেখাবো, আমি জায়গা পাচ্ছি না যাওয়ার, ভালো করে তোলো ফোকাস করে, এই স্ট্রাকচার গুলো দিও। প্যান্ডেলটা যেটা করা হয়েছে পুরো টিনের পাতের ওপর করা হয়েছে, টিনের পাতের ওপর অসম্ভব সুন্দর সূক্ষ্ম কাজ, অসম্ভব সুন্দর, খুব ভালো লাগলো। এতগুলো প্যান্ডেল দেখলাম, প্যান্ডেল এখনো অবধি বেস্ট এটাই লাগলো, দারুণ কাজ। সেগুলি পালন করুন, নিজে সুস্থ থাকুন, নিজের পরিবারকে সুরক্ষিত রাখুন। আপনারা অবহিত আছেন, এখনো আমরা সম্পূর্ণভাবে কোভিডের দিনগুলি অতিক্রান্ত হতে পারিনি, এই পরিস্থিতিতে আবার ওইদিকে এটা কি তাহলে এদিক দিয়ে ঢুকতে দেবে না, ওইদিক দিয়ে ঢোকাবে। ঠিক আছে।
সবাই ছোট থেকে যাচ্ছে, এগুলো সবাই তো আমরা এসেছিলাম ওখানে। সবই সিংহী পার্কের লাইটিং, সিংহী পার্কে ঢুকছি। ওকে, তো এসে গেছি সিংহী পার্ক। ওখানে যাওয়ার পথে হিন্দুস্তান ক্লাবটাও দেখতে পেয়ে গেলাম, তো ওই কারণে হিন্দুস্তান ক্লাবটাও দেখে নিলাম টুক করে। খুব সুন্দর করেছে, খুব সুন্দর, দারুণ করেছে। আচ্ছা, এগুলো কাঠ, মানে নষ্ট হওয়া কাঠ, তারপর নষ্ট হওয়া টিন, এই যে ছিপি, ছিপি কাঠ, হ্যাঁ এইসব দিয়ে করেছে, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর। যেগুলো আমরা ফেলে দিই, যেগুলো কাজে লাগে না, গাছের টুকরো ডাল, যেগুলো মাথাগুলো ফেলে দিই কেটে, সব কিছু ইউজ করেছে, ভীষণ সুন্দর, দারুণ পরিকল্পনা। ছোট ছোট চায়ের কুড়ি, এইসব দিয়ে বানিয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। গাছের ডাল, মাস্ক পরে কথা বলতে আমার খুবই প্রবলেম হচ্ছে, খুবই কষ্ট হচ্ছে, তার মধ্যে ভিড়ও হয়ে গেছে ভালো। স্ক্রিন রেখেছে একটা, হ্যাঁ খাইয়েছিলাম না অনন্যা, এই তো
সবাই মিলে অনেক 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 টায়ার্ড, আপাতত গান শুনতে শুনতে এসি খেতে খেতে যাই। রাস্তার ধারে কিছু লাইটিং আশা করছি হয়তো সামনে পাবো। তো যাই হোক, পরিবেশটা তোমরা দেখো, আর তার সঙ্গে কিছু লাইটিং যদি পাই সামনে সেগুলোও তোমরা দেখো। সামনে যেহেতু আমরা বাইপাস ধরেছিলাম, বাইপাস ধরে সল্টলেক হয়ে যাচ্ছিলাম, সল্টলেকে কিছু হয়তো লাইটিং আমরা পেতে পারি সামনে, তো সেগুলো তোমরা দেখতে পারবে। যাই হোক, মোট কথা পূজোর সময় কলকাতা কেমন থাকে, কত গাড়ি থাকে সেগুলো দেখানোর চেষ্টা আমি করছি। সেগুলো দেখো, সামনে আইটিসি সোনার বাংলা। আমি আইটিসি সোনার বাংলা দেখলেই জানি না কেন আমি সবসময় ভিডিও করি, খুব ভালো লাগে, মনে হয় সত্যি হয়তো এটা মানে দেখার মতো এত সুন্দর একটা হোটেল করেছে। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার লাইটিং এখানে গাছগুলো অসম্ভব সুন্দর লাইটিং সাজিয়েছে, আমার তো ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। হ্যালো গাইস, দিদিভাইদেরকে ছেড়ে বাড়িতে ঢুকেছি, তখন প্রায় 11টা বাজে, সকাল 9টায় বেরিয়েছি, তোমরা দেখেছো, বাড়ি ঢুকেছি রাত 9টায়, এই সরি রাত 11টায়। দিদিভাইদেরকে ছাড়লাম হচ্ছে উত্তরপাড়া হিমমটরে, দিদিভাই থাকে, প্রায় কাছাকাছি গেছিলাম প্রায়, আর দিদিভাইদের বাড়ি আর 2-4 মিনিট দূরেই নামিয়ে দিয়েছি, দিয়ে ফিরেছি রাত 11টায়, এই বাড়িতেই চলে এসেছি, ওই বাড়িতে আর ফিরিনি। আজকে রাতটা থেকে কাল সকালেই ফিরে যেতে হবে, এরকমভাবে একদমই থাকতে ইচ্ছা করে না, ভালো লাগে না, তোমরা জানো, কিন্তু কিছু করার নেই। এসে মানে হাফ স্নান, শুধু মাথাটা ভেজে যায়নি, করে দুটো পরোটা খেলাম কোনো রকমে। পমস খুবই আমাকে দেখে বদমাইশি করছে, ওদের তো পুরো ফুল এনার্জি, বাট আমার এখন একটু এনার্জি নেই, আমি পুরো কেঁপিয়ে পড়েছি, আমি শুয়ে পড়েছি আর সরে দিচ্ছে না, অনেক ঠাকুর দেখে নিয়েছি, অনেক অনেক হাই উঠছে, তোমরা দেখতেই পাচ্ছ। সো আর সরে দিচ্ছে না, ভিডিওটাকে এখানেই এন্ড করে দেবো। আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, হোপফুলি তোমাদের ভালো লাগবে। যারা কলকাতায় নেই, যারা বাইরে থেকে দেখছো, তারা আশা করি কলকাতার পুজোর স্বাদ একটু হলেও পাবে। ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানাতে ভুলো না, সঙ্গে থাকো, কিপ ওয়াচিং। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও, বা আমার ভিডিওতে কোনটা খারাপ লাগছে সেটাও জানাতে ভুলো না, আর ভিডিওটা ভালো না লাগলে ডিসলাইক করতেও ভুলো না। যাই হোক, যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, অ্যান্ড বেল বাটনটা ক্লিক করতে অতি অবশ্যই ভুলবে না। তো উনি মনে করে বেল বাটনটা ক্লিক করবে, যাতে আমি ভিডিওগুলো দিলেই তোমরা দেখতে পাও। আর যারা পুরনো দেখছো তারা সাবস্ক্রাইব করোনি, যারা তারা কিন্তু অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করব, আর বেশি বকবক করছি না। তো জাস্ট গুড নাইট, স্লিপ টাইট, চলো।